গাইস জাস্ট অসাধারণ প্যান্ডেলটা তৈরি হচ্ছে। গাইস যেটা তোমাদের বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে শুধু বাঁশ প্লাস কাঠের স্ট্রাকচারগুলো এখন তৈরি হয়েছে। স্ট্রাকচারগুলো একবার একটু সবাইকে ঝুম করে দেখাবো আমি। বন্ধুরা দেখো গরমে কুকুরটা কেমন করছে, জল না খেতে পেয়ে এমন অবস্থা হচ্ছে, জিভে বার করছে। আমাদের বলতে পারি কিন্তু হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। গাইস নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি কল্যাণীর বোট পার্ক অঞ্চলে। এই অঞ্চলে তোমরা যারা আসতে চাও অথচ তারা চেনো না, কেউ চেনো না তোমরা, তো তাদেরকে বলে দিচ্ছি এখানে আসতে হলে আমাদের কল্যাণীতে যে বড় দুর্গাপূজাটা হচ্ছে কল্যাণী ITI মোড়, সেখান থেকে 1 থেকে 2 মিনিটের হাঁটা পথ। খুব তাড়াতাড়ি চলে আসতে পারবে তোমরা। হেঁটে হাঁটলে 1 থেকে 2 মিনিট লাগবে, বাইকে আসলে 1 মিনিট লাগবে। গাইস কল্যাণী বোট পার্কের এবারে থিম কি, থিমের হাইট কত, চওড়া কত, কি দিয়ে তৈরি হচ্ছে প্যান্ডেলটা, সেই যত তথ্য আছে আজকে সব কিছু তুলে ধরবো তোমাদের সামনে, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তোমাদের সাথে কথা বলবো। তো চলো গাইস আর দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। গাইস কল্যাণী বোট পার্ক মানে বোট তো অবশ্যই থাকবে, এটা বোট। এই বোট শুধু বোটই নয়, এটার মধ্যে অনেক মানে ঝর্ণা বলে এগুলোকে, ঝর্ণা সিস্টেম করা আছে। খুব সুন্দর লাগবে যখন প্যান্ডেলটা পুরো তৈরি হয়ে পুজোর মধ্যে আসবে, তোমরা দেখবে অবশ্যই। পুজোর মধ্যে আসে দেখার পরে খুব সুন্দর লাগবে এখানে, কেন এটা ঝর্ণা সিস্টেম করেছে। আর মনে হচ্ছে লাইটিং হবে, সামনেটা লাইটিং হবে, খুব অতি অসাধারণ লাগবে যখন লাইটিংটা হবে। দেখে না, খুব সুন্দর করছে প্যান্ডেলটা। ITI মোড়ে যে প্যান্ডেলটা হচ্ছে ওনারই হেড মিস্ত্রি এটা তৈরি করছে। উইলিয়াম যে সরকার আছে, যে যিনি হচ্ছেন কর্ণধার, ওনাদের হেড মিস্ত্রি এই প্যান্ডেলটা তৈরি করছে। তো বুঝতেই পারছো গাইস, যিনি হেড মিস্ত্রি, যিনি কল্যাণী ITI মোড়ের গতবারে যে টুইন টাওয়ারটা তৈরি করেছিল, ওনারই কর্ণধার এবার করছে চায়নার গ্র্যান্ড লিসবোয়া টাওয়ার। তো উনি এটাও তৈরি করছে, তাহলে বুঝতেই পারছো কেমন হবে এই প্যান্ডেলটা। এটা একটা খুব ভালো বা সুন্দর বেস্ট পূজা হতে চলেছে, সবাই দেখে নাও। গাইস জাস্ট অসাধারণ প্যান্ডেলটা তৈরি হচ্ছে। গাইস যেটা তোমাদের বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই প্যান্ডেলের উচ্চতা হচ্ছে, এখানকার যে মিস্ত্রি আছে ওনাদের সাথে কথা বলে আমি জানতে পারলাম প্যান্ডেলের উচ্চতা 100 ফুট, আর চওড়ায় আছে 80 ফুটের মতো। উনি যেটা বললো সেটা বলছি তোমাদেরকে, আমিও সঠিক জানি না, তবে উনি যেটা বলেছে অবশ্যই ঠিক হবে। শুধু বাঁশ প্লাস কাঠের স্ট্রাকচারগুলো এখন তৈরি হয়েছে। স্ট্রাকচারগুলো একবার একটু সবাইকে ঝুম করে দেখাবো আমি।
এই দেখো এই যে কাজগুলো যে হচ্ছে এগুলো প্রচুর বান্ধন দেওয়া হচ্ছে, তার কারণ বান্ধন তো দিতেই হবে বন্ধুরা। শুধু আলগা একটা জায়গার পর শুধু দাঁড় করানো আছে, এটাকে সাপোর্ট দেওয়া আছে নিজে, এই কারণে অনেক বান্ধন দেওয়া হয়। আর এটা খুব অসাধারণ একটা প্যান্ডেল হতে চলেছে, কল্যাণী আইটিএমের প্যান্ডেলের মতোই ঠিক অসাধারণ একটা প্যান্ডেল হতে চলেছে এটা। তোমাদের এখানে মোস্ট ওয়েলকাম থাকলো, অবশ্যই তোমরা এসে দেখে যাবে। খুব সুন্দর লাগছে বন্ধুরা, দেখো অসাধারণ, অসাধারণ। পুরোপুরি তৈরি হওয়ার পরে যা লাগবে, আমার তো খুব ভালো লাগে বন্ধুরা দুর্গাপুজোর প্যান্ডেল বা দুর্গাপুজো দেখতে। আমি খুব উৎসাহিত, তোমাদেরকেও বলছি তোমরা অবশ্যই এখানে আসবে, দুর্গা এসে দেখে যাবে। খুব মোস্ট ওয়েলকাম। দেখো উপরে দেখা যাচ্ছে কাকুরা কাজ করছে, খুব পরিশ্রম করে কাজ করতে, উপরে অনেকটা দৃশ্য দেখা যাচ্ছে। অসাধারণ, জাস্ট অসাধারণ বন্ধুরা। এবারে এই থিমটা কি থিম হচ্ছে সেটা তোমাদেরকে আমি বলছি। এটা হচ্ছে সিলভার প্যাগোডা। কল্যাণী বোট পার্কের এবারের দুর্গাপুজোর থিম হচ্ছে সিলভার প্যাগোডা। খুব সুন্দর হতে চলেছে। তোমাদের মোস্ট ওয়েলকাম থাকলো এখানে এসে পুজোটা দেখার জন্য। আমিও আসবো, তোমাদেরও আসতে হবে। তোমরা ভিডিওতে দেখে নাও, তোমাদের দেখাচ্ছি এই কারণেই, এটা একটা আকর্ষণ থেকে যাবে সবার, যে পুজোটা দেখতে যেতে হবে কল্যাণীতে বোট পার্কে, এই জন্যই ভিডিওটা তৈরি করা। দেখে নাও, অতি অসাধারণ হতে চলেছে। লাইটিং তো থাকবেই সাথে। বোট পার্কে যে বোটটা আছে সেই বোটের মধ্যে ঝর্নার সিস্টেম শুরু করা হয়েছে। এটা শুরু অনেক আগে থেকেই ছিল আমার মনে হচ্ছে। এই যে বোটটা দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট অসাধারণ বন্ধুরা, জাস্ট অসাধারণ। কাকা কেমন আছেন? কাকা আপনার নাম কি? আচ্ছা কাকা, এই প্যান্ডেলটা যে তৈরি করছেন, এই প্যান্ডেলটা কতদিন আগে শুরু করেছেন? প্যান্ডেল তৈরি 1 মাস 7 দিন আগে শুরু হয়েছে। আচ্ছা, প্যান্ডেলটার হাইট আছে, লম্বায় আছে 70 থেকে 75 ফুট, হ্যাঁ হাইট হবে 100 ফুট। আচ্ছা, প্যান্ডেলের যে হেডমিস্ত্রির নাম কি? মনোজ বালা। আচ্ছা, ওনার উপরে যে কর্ণধার আছে ওনার নাম কি? উনি সব। আচ্ছা আচ্ছা, উনি মালিক, উনি মিস্ত্রি। এই যে ফর্মগুলো যে এখানে কাজ করছে, যে দাদা ভাইরা কাজ করছে, এগুলো মানে পুরোটাই প্যান্ডটা কি পুরোটাই ফর্ম দিয়ে তৈরি হবে? পুরোটা ফর্মেই তৈরি হবে। পুরোটাই ফর্ম তৈরি করবে। আচ্ছা, এখানে কোনো লাইটিং ফাইটিং থাকবে? লাইটিং তো অবশ্যই থাকবে, লাইটিং ভালো লাগবে। অবশ্যই, লাইটিং না থাকলে ভালো লাগবে না। আমি আনুমানিক ধরেছিলাম আন্দাজে লাইটিং তো অবশ্যই থাকবে, লাইটিং থাকতেই হবে, স্বাভাবিক, না থাকলে ভালো লাগবে না। আর এইগুলো মানে এই যে আপনাদের কাজটা করছেন, এই কাজটা আর কতদিন সময় লাগবে তাও? এখন 1 মাস, এখনো 1 মাস, 1.5 মাস তো লাগবে। আচ্ছা, মানে এটাও খুব সুন্দর। আমি যেটা দেখলাম, এটা খুব সুন্দর একটা প্যান্ডেল হতে চলেছে। গতবারে আমাদের কল্যাণী আইটিআই মোড়ে যে টুইন টাওয়ারটা হয়েছিল, প্রচুর লোকের কিন্তু ভিড় হয়েছিল, তাই না? প্রচুর লোকের ভিড়। আমি নিজে এসেছিলাম, এমনকি আমি নিজে এসে 7 দিন পুজো 7 দিন পরে এসেছিলাম, কিন্তু আমি টুইন টাওয়ার ওখানে এসেছিলাম, তখন দেখতে পাইনি। তার পরের দিন এসেছি, 3-4 বার রাউন্ড দিয়ে ঘুরে ঘুরে কিন্তু দেখে গেছি। তো এবার ওখানে কিন্তু তৈরি হচ্ছে চায়নার গ্র্যান্ড লিসবোয়া টাওয়ারটা এত সুন্দর হচ্ছে। আমি ওখানে গিয়েছিলাম, অনেকবার ভিডিও করে নিয়ে গেছি। ওখানে উইলিয়াম যে সরকার আছে, কাকুটা খুবই অসাধারণ, ওনার সাথে কথা বলে জানতে পারলাম মানে সোনার প্রতিমাটা মানে ওটা কি মানে পুরোটাই সোনার নাকি শুধু উপর দিয়ে লেয়ার জানেন না? আচ্ছা, শুধু গয়নাটা, তাই তো? আচ্ছা হ্যাঁ, যে আমি শুনতে পারলাম, যা যেটা শুনলাম, কেননা অতটা ভিতরে যেতে পারিনি। তো কর্ণধার কাকুর সাথে কথা বললাম, উইলিয়াম সরকার,
উনি সত্যি খুব ভালো মানুষ, ওনার ব্যবহার খুব ভালো লেগেছে। গাইস, অতি অসাধারণ প্রতিভা, দেখে নাও তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর একদম নিখুঁত কাজ। এই যে পেন্সিল দিয়ে দাগ কেটে কেটে রেখে দেওয়া হয়েছে, এগুলো কাটিং হবে, এরপরে এগুলো স্ট্রাকচারের উপরে যাবে। যে কাঠ প্লাস পাশে যে স্ট্রাকচার তৈরি করা হয়েছে ওই স্ট্রাকচার উপরে যাবে। ফার্স্ট তো পেন দিয়ে গ্যাস করা হয়েছে, তারপরে কিন্তু এটা কাটিং করা হবে। Hey bro, how are you? I am fine. And you? I am also good. I want. চলো বন্ধুরা, ভিতরটাই যাবো, সব ঘুরে ঘুরে দেখো। এই যে আমার দাদা ভাইরা কাজ করছে অনেকটা উপরে, দেখো ওদেরকে একটু দেখিয়ে দেবো যে কাজ করছে দাদা ভাইরা। দেখো ওই দেখা যাচ্ছে কাজ করছে। ভিতরটা সবাইকে একটু দেখাবো। সত্যি অসাধারণ এনাদের যে কাজ, এনারা খুব প্রচুর পরিশ্রম করে, খুব পরিশ্রম করে। আর এনারা পরিশ্রম না করলে তো এত সুন্দর একটা দেখার মতো জিনিস তো আমরা দেখতে পাবো না। তো দেখানোর মতো এনারা কাজ করছে। এই যে দাদা ভাইটা কাজ করছে। স্ট্রাকচারগুলো তৈরি করে রাখা হয়েছে, কাঠ দিয়ে তৈরি, কাঠের স্ট্রাকচার। এগুলো বান্ধন হবে, বান্ধন না দিলে তো বন্ধুরা হবে না, কারণ এটা একটা শুধু দাঁড় করিয়ে রাখা হয়েছে। এর সাথে সাপোর্ট তো অবশ্যই আছে, সাপোর্ট থাকতে হবে, সাপোর্ট না হলে তো আমার মনে হয় এগুলো উপরে যাবে। এই যে যে এগুলো তৈরি করে রাখা হয়েছে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এগুলো মনে হচ্ছে উপরে যাবে, এগুলো উপরে যাবে। অবশ্যই লাইটিং থাকবে, কেননা এই জায়গাটা লাইটিং থাকবে, কেননা এখানে মায়ের প্রতিমা বসবে। এই যে যেটা দেখতে পাচ্ছ তোমরা, যে হলুদ যে স্ট্রাকচারটা তৈরি করে রাখা, যেটা উপরে যাবে, তার পিছন সাইডটা এখানটা মায়ের। এখানে অবশ্যই কাজ হবে, এখনও কিছুই হয় নাই বন্ধুরা, এখনও অনেক বাকি। পুরোটা কমপ্লিট হবে, তাও ওই এখানকার যে কাকু আছে মিস্ত্রি, ওনার কাছে জানতে পারলাম পুরোটা কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যারা এখানে আসতে চাও তাদের জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে গাইড করে দেব। আর যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, অল নোটিফিকেশন করে দেবে। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি নোটিফিকেশনটি সবার আগে তোমাদের কাছে চলে যাবে। থ্যাংক ইউ।